হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি মিথুন রাশির 5টি গোপন ক্ষমতা নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক মিথুন রাশির 5টি গোপন ক্ষমতা। মিথুনের হৃদয় যাকে বলা হয় খোলা আকাশের মতো, যার দরজা সবসময়ই খোলা থাকে। যে কেউ যে কোনো সময় প্রবেশ ও বের হতে পারে তার খোলা দরজা দিয়ে। তবে মিথুন জাতক জাতিকাদের কাছে প্রেম, ভালোবাসা, বিয়ে মজার খেলার মতো। এটি তাদের কাছে কোনো দায়বদ্ধতা নয়, কোনো দায়িত্বও নয়। প্রেম, ভালোবাসা বা বিয়েকে তারা কখনোই সিরিয়াসলি নেন না। তবে ব্যতিক্রমী কিছু মানুষ নেই আমি কিন্তু তা বলছি না। মিথুন জাতক এবং জাতিকা উভয়েরই একটি চারিত্রিক বৈশিষ্ট্য হল তারা একই সঙ্গে একাধিক প্রেম বিয়ের জন্য খ্যাতি সম্পন্ন। তারা প্রতারিত হলেও খুব একটা গায়ে মাখেন না, কিন্তু বিপরীত লিঙ্গের ব্যক্তিটি তার এই ধরনের আচরণ বুঝতে পারেন না, বিধায় অত্যন্ত বেপরোয়া হয়ে উঠতে পারেন। এ কারণে মিথুনকে ভালোবাসার মানুষটি বেশি জেলাস হিসেবে খ্যাতি অর্জন করে ফেলেন। মূলত এজন্য তিনি দায়ী নন, তার এ মানসিকতা তৈরি হওয়ার জন্য মিথুন নিজেই দায়ী। মিথুন জাতক জাতিকারা রসিকতা খুব পছন্দ করেন, হৃদয় ভাঙায় তার জুড়ি মেলা ভার। কিন্তু কিছু কিছু মিথুন ইচ্ছা করলে তার স্বভাবের দোষ পরিবর্তন করে বদলে যেতে পারেন, পরিবর্তন আনতে পারেন ব্যক্তিগত চিন্তাধারায়। তাতে তার জীবনই মঙ্গলময় হয়, সত্যিকারের ভালোবাসার মানুষকে নিয়ে ঘর সংসার করতে পারেন মিথুন। মিথুন দ্বৈত সত্তার অধিকারী, কখনো কখনো প্রচণ্ড আবেগপ্রবণ ও বাস্তববাদী। মিথুনের ব্যবহার ও চালচলনে একটা আকর্ষণ রয়েছে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনি চতুর ও বুদ্ধিদীপ্ত। আপনি সহজে রেগে যান, আবার সহজেই সব কিছু ভুলে যান। আপনি সব অবস্থাতেই নিজেকে খাপ খাইয়ে চলতে পারেন। বুদ্ধিভিত্তিক যে কোনো বিষয়ে আপনার আকর্ষণ প্রবল, তবে কোনো কিছুর গভীরে যেতে আপনি পছন্দ করেন না। আপনি একসঙ্গে অনেক কিছু করতে চান, এতে দেখা যায় কোনো কিছুই পূর্ণতা পায় না। একটা অস্থির মন আপনাকে তাড়া করে বেড়ায়, একাগ্রতার অভাব রয়েছে আপনার মধ্যে। আপনি সহজে কোনো কিছু শিখতে পারেন, একসঙ্গে অনেক বিষয় নিয়ে সুন্দর আলাপ আলোচনাও করতে পারেন। আপনি কর্মেই আপনার আনন্দ, সবসময় পরিবর্তন ও বৈচিত্র্যের প্রত্যাশী। আপনি জীবনকে বৈচিত্র্যময় করার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত থাকেন। আপনি উচ্চাভিলাষী, উন্নতির জন্য আপনি চতুরতা ও কূট কৌশলের আশ্রয় গ্রহণ করতে দ্বিধাবোধ করেন না। আপনি দেয়ার চেয়ে পেতেই বেশি আগ্রহী। তো চলুন জেনে নেওয়া যাক মিথুন রাশির 5টি গোপন ক্ষমতা কী কী। কর্ম, আপনি কর্মঠ ও পরিশ্রমী এবং চিত্তাকর্ষক ও বৈচিত্র্যময় কাজ করতে পছন্দ করেন। এমন কাজই আপনার জন্য ভালো যেখানে বুদ্ধির সর্বাধিক ব্যবহারের সুযোগ আছে। আপনি সহজভাবে অনুসন্ধিচ্ছু ও গুছিয়ে কথা বলতে পারেন। আপনার মধ্যে কৌতুকবোধ ও স্বতঃস্ফূর্ত সুন্দর ব্যবহার রয়েছে। অনেক মানুষের মাঝে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এ রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিকে সাংবাদিক, দালাল, আইনজীবী, সেলসম্যান, সেক্রেটারি ও ব্যবসায়ী হিসেবেও আপনি খারাপ করবেন না। যদিও আপনার লেখাতে গভীরতা তেমন থাকবে না, সার্জন, দাঁতের ডাক্তার ও ইঞ্জিনিয়ার হিসেবেও অনেক সাফল্য লাভ করতে পারবেন। আপনার মধ্যে এক ধরনের অস্থিরতা আছে, ভ্রমণে বিশেষভাবে আগ্রহী। যে পেশায় এই প্রবণতাকে পূর্ণ করতে সাহায্য করবে এমন পেশাও আপনার জন্য ভালো। আপনার অস্থিরতা ও কৌতূহলী মনের জন্য কোনো পেশাই চিরদিন লেগে থাকতে পারেন না। অর্থ, অর্থ উপার্জনের সঞ্চয়ে আপনার সাফল্য উল্লেখযোগ্য নয়। অস্থির চিত্ত ও ঘন ঘন পেশা পরিবর্তন এর অন্যতম কারণ। অর্থের প্রতি আপনার সহজাত মোহ রয়েছে, এতে ঝুঁকিপূর্ণ কাজে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়ে বড় বড় কন্ট্রাক্ট করিয়ে দিয়ে আপনি হঠাৎ প্রচুর অর্থের মালিক হতে পারেন। আপনার অনেক অর্থকরী উদ্যোগে সততা ও বিশ্বস্ততার অভাব দেখা যায়। নিয়মিত ও নিরাপদ আয়ের উৎস আপনার আর্থিক উন্নতি ও সুখ সমৃদ্ধি নিশ্চিত করতে পারে। প্রেম ও বিয়ে, প্রেমে আপনি আগ্রহী, কিন্তু অস্থিরতা ও বৈচিত্র্যপ্রিয়তার জন্য কোথাও গভীরভাবে জড়াতে পারেন না। এক্ষেত্রে বিপরীত লিঙ্গরা আপনাকে ভুল বোঝে, অবিশ্বস্ততার অপবাদ পেয়ে যান। কেউ আপনাকে আকর্ষণ করলে সহজেই দূরে সরে যেতে পারেন, এতে আপনার মনে কোনো অনুশোচনা ও দুঃখবোধ কাজ করে না।
জীবনকে বৈচিত্র্যময় করার জন্য আপনি এটাকে স্বাভাবিক মনে করেন। ঘর, সংসার ও সন্তান। সুন্দর পরিবেশ আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার লক্ষ্য শান্তিপূর্ণ, বৈচিত্র্যময়, আনন্দঘন জীবন। গৃহ আপনাকে এ লক্ষ্য অর্জন করতে সাহায্য করতে পারে। আপনি চান আপনার বাড়িতে গান বাজনা, আনন্দ ফুর্তির ব্যবস্থা থাকুক। আত্মীয় স্বজন আপনার বাড়িতে ঘন ঘন যাতায়াত করতে দেখা যায়। আপনি অতটা অর্থনৈতিক সচেতন না, তবুও গৃহকে সুন্দরভাবে ম্যানেজ করার ক্ষমতা আপনার মধ্যে আছে। আপনি সবসময়ই ভাবেন সংসার আপনাকে কতটুকু দিল, আপনি সংসারকে কতটুকু দিলেন এই ভাবনা আপনার কাছে তেমন গুরুত্ব পায় না। স্বাস্থ্য। আপনার মনের মতোই আপনার দেহ সক্রিয়, চেহারাতে একটা বুদ্ধিদীপ্ত ছাপ সাধারণত দেখা যায়। আপনার অস্থিরতা ও একসঙ্গে অনেক কিছুতে শক্তির অপচয় আপনার স্বাস্থ্যহানি ঘটাতে পারে। আপনার সদা সক্রিয় মন শান্তিপূর্ণ ঘুমের অন্তরায়। আপনার সবচেয়ে দুর্বল স্থান স্নায়ুতন্ত্র ও ফুসফুস, এদের যত্ন নেওয়া উচিত। সাধারণত আপনার বাত, ঠান্ডা, নিউমোনিয়া, অ্যাজমা ও স্নায়বিক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনি যদি মিথুন রাশির অধিকারী হয়ে থাকেন এবং বৈশিষ্ট্যগুলো যদি আপনার সাথে মিলে থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।